দর্শক এই ছেলেটি এখানে থাকা পুকুরে ফুল তুলছিল। ঠিক সে সময় একটি মাছ লাফিয়ে এই শুকনো গাছটির উপর উঠে পড়ে। ছেলেটি সেই মাছ দেখে অবাক হয়ে যায় এবং সাথে সাথে সেটিকে ধরতে গেলে তার হাত থেকে ছুটে পানিতে পড়ে যায়। যারপর ছেলেটি গাছের ভেতর কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। এরপর সাথে সাথে সে সেটিকে ডাঙায় তুলতে শুরু করে। তো দর্শক, ছেলেটি এই শুকনো গাছের ভেতর কি এমন খুঁজে পেল তা দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। তবে তার আগে আমি আপনাদের জন্য একটি দোয়া করছি। আমার সৃষ্টিকর্তা যে বান্দা এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাকে তুমি সারা জীবন খুশি রেখো এবং তার সমস্ত স্বপ্ন পূরণ করে দিও। তো দর্শক, ছেলেটি অনেক কষ্ট করে গাছের টুকরো উপরে তোলার পর সেটি কাটা হলে তার ভেতর থেকে একে একে অনেকগুলো মাছ বের হতে থাকে। তো দর্শক, আপনি কি কখনো মাছ ধরেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।